আমরা আজকে নবম শ্রেণীর এক্সপেরিয়েন্স টু ন্যাচারাল টেপাস্ট্রি এটির পরবর্তী কাজ করব, পরবর্তী ক্লাসটি করব, যেখানে রয়েছে আমাদের অ্যাক্টিভিটি 2.2.1। এখানে আমরা কি কাজটি করতে হবে দেখে নিচ্ছি। লেটস ইমাজিন এ নেচার ওয়াক, ইটস এ গ্রুপ ওয়ার্ক অ্যান্ড ইট ক্যান বি ডান বিয়ন্ড দ্য স্কুল টাইম। টু ডু দ্যাট লেটস ফলো দ্য স্টেপস গিভেন বিলো। অর্থাৎ কল্পনায় মনে মনে একটু প্রকৃতিতে হাঁটতে বলা হয়েছে, এবং এটি একটি দলীয় কাজ। তোমরা চাইলে এটি তোমাদের টিচার চাইলে স্কুল সময় বাইরে কাজটি করাতে পারেন, তোমরা করতে পারো। কাজটি করার জন্য নিচের স্টেপগুলো অনুসরণ করতে হবে। তো চলো আমরা স্টেপগুলো দেখি। স্টেপ 1-এ কী বলেছে? ইমাজিন দ্যাট ইউ আর টেকিং এ নেচার ওয়াক ইন এ বিগ গ্রিন পার্ক উইথ ইউর ফ্রেন্ডস। তা তোমাকে কল্পনা করতে বলা হয়েছে যে তুমি তোমার ফ্রেন্ডদের নিয়ে একটা বড় পার্কের ভেতর দিয়ে হাঁটছ। স্টেপ 2, ওপেন ইউর মাইন্ডস আই অ্যান্ড অবজার্ভ এভরিথিং অ্যারাউন্ড ইউ। তো চোখ বন্ধ করা অবস্থায় তুমি তোমার মনের চোখ খুলে দেবে, অর্থাৎ কল্পনা করবে, এবং তোমার চারপাশে সব কিছু অবজার্ভ করবে, মানে পর্যবেক্ষণ করবে, ভালো করে দেখবে। ট্রাই টু ফিল দ্য ওপেন স্কাই, বিগ ট্রিজ, সাউন্ডস অফ দ্য নেচার অ্যান্ড দ্য ব্লু ক্রিস্টাল ওয়াটার অফ দ্য লেক। বলা হয়েছে যে তুমি এই যে বিশাল বড় আকাশ, বড় বড় গাছপালা, প্রকৃতির যে শব্দ এবং লেকের যে স্বচ্ছ পরিষ্কার নীল পানি, এগুলো তুমি অনুভব করার চেষ্টা করবে, ফিল করার চেষ্টা করবে মনে মনে। Now open your eyes and write down your feelings and experience that you have gained during the nature walk. এখন তুমি তোমার চোখ খুলবে এবং তোমার ওই কল্পনায় যে প্রকৃতির মাঝে হাঁটা, সেই হাঁটার থেকে তোমার কি অভিজ্ঞতা হয়েছে, তোমার অনুভূতি কি হয়েছে, সেগুলো সম্পর্কে লিখবে। স্টেপ 4, ইচ গ্রুপ উইল সিট ইন এ সার্কেল অ্যান্ড ডিসকাস দ্য নোটস দে টুক বাই অবজার্ভিং দ্য নেচার। প্রত্যেক দল, মানে এখানে এটা টিচারের কাজ মূলত, তিনি তোমাদেরকে বুঝিয়ে দিবেন। তোমরা গোলাকার করে বসবে এবং তোমরা যে নোটগুলি লিখেছ সেই কল্পনার, এগুলো তোমরা ডিসকাস করবে, গ্রুপে আলোচনা করবে। দেন দে প্রিপেয়ার দ্য ফার্স্ট ড্রাফট অফ এ কম্পোজিশন অন দ্যার এক্সপিরিয়েন্স অফ দ্যাট নেচার ওয়াক। তারপর তোমরা একটা প্রাথমিক একটা লেখা লিখবে, এখানে কিছু কাটাছেঁড়া হতে পারে, ড্রাফট করতে বলা হয়েছে, অর্থাৎ খসড়া লেখা লিখবে তোমাদের এই সেই কল্পনাটির, তোমাদের অভিজ্ঞতাটির। ইউ ক্যান ফার্দার ডিসকাস দ্য ফলোয়িং কোয়েশ্চেন বিফোর ইউ স্টার্ট রাইটিং। লেখার পূর্বে তোমরা চাইলে নিচের প্রশ্নগুলো থেকে হেল্প নিতে পারো, কী কী বিষয় লিখতে হবে। হাউ ডিড দ্য এনভায়রনমেন্ট অ্যারাউন্ড ইউ মেক ইউ ফিল। তো তোমার চারপাশের যে পরিবেশটা, এটা তোমাকে কেমন অনুভব করিয়েছে। ডিড ইট এভোক এনি স্পেসিফিক ইমোশনস অর মেমোরিজ। তো তুমি যে প্রকৃতি বা যে ঘটনাটি কল্পনা করেছ, প্রকৃতির মাঝে হাঁটাটি, এটা তোমার কোনো বিশেষ স্মৃতি বা কোনো আবেগকে মনে করিয়ে দেয় কিনা, জাগিয়ে তোলে কিনা। 3 নম্বর প্রশ্নে বলেছে, ওয়ার দেয়ার এনি মোমেন্টস ডিউরিং দ্য ওয়াক হোয়েন ইউ ফেল্ট আ স্ট্রং কানেকশন টু নেচার। তো সেখানে এমন কোনো মোমেন্ট ছিল কিনা, মুহূর্ত ছিল কিনা তোমার এই হাঁটার সময়, যেখানে তুমি প্রকৃতির সাথে খুব গভীর সংযোগ বা কানেকশন অনুভব করেছো। ডেসক্রাইব দোজ মোমেন্টস। ওই মুহূর্তগুলো, স্মৃতিগুলো বর্ণনা করবে। 4 নম্বর প্রশ্নে, হাউ ডু ইউ থিঙ্ক স্পেন্ডিং টাইম ইন নেচার ক্যান ইনফ্লুয়েন্স আওয়ার ওয়েলবিং অ্যান্ড পার্সপেক্টিভ অফ লাইফ। এখানে বলা হয়েছে তুমি কি মনে করো যে প্রকৃতির মাঝে আমরা যদি সময় কাটাই, সেটি আমাদেরকে কিভাবে ইনফ্লুয়েন্স করতে পারে, প্রভাবিত করতে পারে আমাদের সুস্থ জীবনধারায়, এবং আমাদের জীবনের দৃষ্টিভঙ্গিতে সেটা কিভাবে প্রভাব ফেলতে পারে। তো এই কম্পোজিশনটা লেখার পূর্বে তোমরা এই 4টা প্রশ্ন নিজেরা ডিসকাস করে সেখান থেকে হেল্প নিতে পারো। তারপর বলা হয়েছে, শেয়ার ইউর ফিলিংস ইন গ্রুপস অ্যান্ড কম্পাইল অল দ্য ফিলিংস অন এ নোটবুক। তো তোমরা দলগতভাবে এগুলো আলোচনা করে নোটবুকে লিখবে। স্টেপ 5-এ ফাইনালি শেয়ার ইট উইথ আদার গ্রুপস। এটি তোমরা ক্লাসে এই কাজটি করবে। সব গ্রুপের লেখা হয়ে গেলে সবাই সবারটা শুনবে বা পড়বে, দেখবে কে কী লিখেছে। এই ছিল এখানে মূলত এই অ্যাক্টিভিটি 2.2.1-এ। তো এর লেখাটি কেমন হতে পারে তার একটা সলিউশন আমি দিয়ে দিচ্ছি। এটি আমি আমার মতো করে লিখব, তোমাদেরটা এর সাথে মিলতে পারে, নাও মিলতে পারে, কিছু মিলতে পারে।
অল্প কিছু মিলতে পারে। তো প্রথমে তোমরা সেটি দেখবে না, তোমরা আগে এই কাজটা নিজেদের মতো করে তারপর সলিউশনটির সাথে মেলাতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমি আমার মতো করে একটি সলিউশন লিখেছি, একটি আনসার লিখেছি এবং আমি চেষ্টা করেছি ওই প্রশ্নগুলো ফলো করতে। তো দেখো লেখাটা ঠিক এরকম।